আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। এসএসসি পরীক্ষা 2018 সালের 10 নম্বর প্রশ্ন অ্যান্সার করা হবে আজকের এই ভিডিওতে। 10 নম্বরে কানেক্টরস দেওয়া থাকে। আচ্ছা, আমি প্রথমে অ্যান্সার সহ পুরোটা পড়ি। While taking food, we should bear in mind that we do not eat just to satisfy hunger or to fill the belly. We eat so that we can preserve our health. Some people living in the midst of plenty do not eat the food they need for good health because they have no knowledge of the science of health and nutrition. As a result, they suffer from various disease. আচ্ছা, এবার ব্যাখ্যায় আসি। ওয়াইল মানি হচ্ছে যখন, ওয়াইল মানি যখন। এই নাম্বার অ্যান্সার ওয়াইল। ওয়াইল টেকিং ফুড খাবার খাওয়ার সময়, উই শুড আমাদের উচিত, বেয়ার ইন মাইন্ড মাথায় রাখা, গুরুত্ব দেয়া, দ্যাট যে, উই ডু নট ইট আমরা খাই না, আমরা খাবার খাই না, জাস্ট শুধু, টু স্যাটিসফাই হাঙ্গার স্যাটিসফাই মানে মিটানো, শুধু ক্ষুধা মিটানোর জন্য আমরা খাই না, অর টু ফিল দ্য বেলি বা শুধু পেটটা ভরানোর জন্যই খাই না, উই ইট আমরা খাই, সি নাম্বার অ্যান্সার, সো দ্যাট উই ক্যান প্রিজার্ভ আওয়ার হেলথ। প্রিজার্ভ মানে সংরক্ষণ করা, আমরা খাবার খাই যাতে আমরা আমাদের স্বাস্থ্য বজায় রাখতে পারি। সাম পিপল কিছু লোক, লিভিং ইন দ্য মিডেস্ট অফ প্লেন্টি, প্লেন্টি মানে প্রচুর, প্রাচুর্য, ভরপুর, মিডেস্ট মানে মাঝখানে, অর্থাৎ কিছু লোক প্রাচুর্যের মাঝখানে থেকেও ডু নট ইট দ্য ফুড দে নিড ফর গুড হেলথ, তাদের স্বাস্থ্যের জন্য যে খাবারটা প্রয়োজন তারা সেটা খায় না, বিকজ কারণ, দে হ্যাভ নো নলেজ অফ সায়েন্স অফ হেলথ অ্যান্ড নিউট্রিশন, নিউট্রিশন মানে পুষ্টি, স্বাস্থ্য পুষ্টি বিষয়ে তাদের কোনো জ্ঞান না থাকার কারণে তারা প্রাচুর্যের মধ্যে থেকেও গুরুত্বপূর্ণ খাবারগুলো খায় না। অ্যাজ আ রেজাল্ট, ই নাম্বার অ্যান্সার, অ্যাজ আ রেজাল্ট দে সাফার ফ্রম ভেরিয়াস ডিজিজ, এর ফলে তারা বিভিন্ন ডিজিজে ভোগে। আশা করি এই ক্লাসটা আপনাদের উপকারে আসবে। আপনাদের উপকারে আসলেই এই ভিডিওটার সার্থকতা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।